বহু বছর পর আমি আবার সেই পথে যাচ্ছি। ট্রেনের জানালার বাইরে ভোরের কুয়াশা আর মৃদু বাতাস মনটা কেমন আলাদা অনুভব করছে। সামনের সিটে এক মহিলা, শাড়ি পরা, শান্ত চোখ, চুপচাপ জানালার বাইরে তাকিয়ে। হঠাৎ ওর মুখটা কেমন যেন চিনতে পারলাম। এ কি সত্যি সে? সত্যেন আর পিয়ালির বাড়ি পাশাপাশি। পিয়ালি খুব বেশি পড়াশোনা জানত না, সত্যেন বরং একটু ভালো ছাত্র ছিল। তাই পিয়ালি মাঝে মাঝে সত্যেনের বাড়ি এসে চুপচাপ বসে লেখাপড়া শিখত। সবকিছু কেমন সহজ ছিল তখন, কিন্তু কে জানত একদিন সব বদলে যাবে। নমস্কার, মাফ করবেন, আপনি কি সত্যেন দা? হ্যাঁ, আমি সত্যেন। আর আপনি পিয়ালি তো? হ্যাঁ, কত বছর পরে দেখা। আপনি অনেক বদলে গেছেন। সময় সবাইকে বদলায়, আপনি এখনো ঠিক তেমনই আছেন, শুধু চোখে একটু চিন্তার ছাপ। তুমি কেমন আছো? একদিন হঠাৎ খবর এলো সত্যেনের বাবা চাকরির জন্য বিদেশ চলে যাচ্ছেন, সবাইকে নিয়ে যেতে হবে। সন্ধ্যায় সত্যেন দই আর কলম গুছিয়ে রাখছে। পিয়ালি এসে চুপচাপ দাঁড়িয়ে থাকে। কেমন আছো এখন? ভালো, সংসার, দায়িত্ব সব ঠিকমতো চলছে, কিন্তু মাঝে মাঝে মনে হয় কিছু না বলা কথা রয়ে গেছে। তুমি কি সুখী? আমার পাশে এসে বসবে সত্যেন দা? সত্যি তুমি চলে যাবে সত্যেন দা? হ্যাঁ, কিন্তু ফিরে আসব। পিয়ালির ভেজা চোখ, দম আটকে যাওয়া। যদি না আসো, ভুলে যাবে আমাকে সত্যেন দা? তুই যদি ভুলে না যাস, তবে আমিও ভুলব না। সেদিন কেউ ভালোবাসি বলেনি, কিন্তু বাতাস, আলো আর ঘরের সব জিনিসপত্র সব কথাই বুঝে গিয়েছিল। কি সুখী? সুখ সেটা মাপা কঠিন, তবে মন যদি চুপ থাকে বুঝতে হবে সে কিছু বলতে চায়। স্টেশনের ভিড়, ব্রেকের শব্দ, ট্রেন থেমে যায়। আমার স্টেশন এসে গেছে। ভালো থেকো সত্যেন। আবার দেখা হবে? হঠাৎ দেখা কখনো ঠিক হয় না, শুধু হয়ে যায়। সত্যেন দা? সত্যেন কিছু না বলে চুপ থাকলো। মাঝে মাঝে মনে হয় কিছু কথা রয়ে গেছে, না বলেই। সত্যেন মনি, হৃদয় বলেছিল থামো, কিন্তু ট্রেনের মতো সময়ও তো থামে না। প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে ছিল পিয়ালি। চোখের সামনে ধোঁয়া তুলে ধীরে ধীরে ছাড়তে শুরু করলো ট্রেনটা। সত্যেন জানলার কাছে দাঁড়িয়ে শেষবারের মতো তাকালো পিয়ালির দিকে। হাওয়ায় ওড়ানো শাড়ির আঁচলটা কাঁপছিল, আর পিয়ালির চোখ ভিজে উঠছিল অশ্রু না ফেলেও। কেউ কিছু বলল না, আর শুধু ট্রেনের হুইসেল আর চাকার শব্দ মিলিয়ে দিল দুইটা জীবনের পথ আলাদা করে। সেই মুহূর্তে মনে হচ্ছিল কিছু প্রতিশ্রুতি শব্দে বলা যায়, কিন্তু কিছু প্রতিশ্রুতি শুধু চোখে থাকে।